আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি হাইকো ব্র্যান্ডের সিআরটি টিভি এসেছে। আর টিভিটি যে সমস্যাটি নিয়ে আমাদের কাছে এসেছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, টিভিটি কিন্তু ঘোলা টাইপের ছবি আছে। ছবিটা ক্লিয়ার আছে, কিন্তু ছবিটা ঘোলা মনে হচ্ছে, কন্ট্রাস্ট কম এরকম। কিন্তু ডিসপ্লে লেখাটা দেখুন, ভলিউম লেখাটা, এই লেখাটা কিন্তু চকচকা, লেখা পরিষ্কার। দেখুন, ব্রাইটনেস 100, কন্ট্রাস্ট 99, কালার সব কিছুই দেওয়া আছে, কিন্তু ছবিটা ঘোলা, ছবির কোনো গ্লেজ নেই। কিন্তু ডিসপ্লে লেখাটা দেখুন একদম চকচকা। তো ডিসপ্লে লেখা যদি চকচকা থাকে আর ছবি যদি ঘোলা থাকে, তাহলে কোথায় সমস্যা বা কোথায় আমাদের কাজ করতে হবে, এই সমস্যা নিয়ে আজকের ভিডিওটা তৈরি করব। আর প্লাস টিভিটা কিন্তু ঝিরঝির করছে, টিভির ছবিগুলো ক্লিয়ার নাই, এটা নিয়েও আজকে আলোচনা করা হবে এবং দেখানো হবে কোথায় থেকে সমস্যাটি হচ্ছে এই টিভিতে। আর এই টিভিতে যে কাস্টমারটি আমাদের কাছে নিয়ে এসেছে, তিনি বলেছেন যে এই টিভিটি নাকি কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, অফ হয়ে যায়, বা এই টিভির সার্কিটটা চেঞ্জ করে দিতে বলেছে অন্য কোনো টেকনিশিয়ান। মানে যে অবস্থা সার্কিটটার, আমি একটু টিভিটি ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। টিভিটির সমস্যাগুলো সমাধান করার জন্য টিভিটি অলরেডি আমি খুলে নিয়েছি এবং চেষ্টা করব ভোল্টেজ পরিমাপ করার মাধ্যমে কোথায় থেকে কোন সমস্যা হচ্ছে সেটি দেখানোর। সার্কিটটি উল্টিয়ে নিয়েছি, দেখুন এই হলো সার্কিটের অবস্থা। এই যে দেখুন, টিউনার বক্স, চ্যানেল বক্সের সাইডে তার দিয়ে কেমন উল্টা পাশে ঝালাই করা, উল্টা পাশে অনেক কাজ করা। প্লাস এই যে ভার্টিক্যাল আইসির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এখানে একদম পিনগুলো চটে গিয়েছে। তো এই ধরনের কিছু কিছু সমস্যার জন্য আমাদের আজকের কাস্টমারটি অনেক টেকনিশিয়ানের কাছেই নিয়ে গিয়েছে। তো তারা বলেছে যে সার্কিটটি আসলে টেকানো সম্ভব না, কারণ বারবার নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা আজকে এই টিভির সমস্যার সমাধান করার সাথে সাথে কেন বারবার নষ্ট হচ্ছে সেটিও খতিয়ে দেখার চেষ্টা করব। আসলে বারবার নষ্ট হওয়ার কারণ তো কিছু না কিছু আছে। টিভিটিতে পাওয়ার দেওয়ার জন্য আমি একটা এক্সট্রা এসি কর্ড লাগিয়ে নিচ্ছি। এবং একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে দেখুন, কোয়ালিটির সাইজটা দেখুন, সার্কিটটার সাইজটা দেখুন। তো এটা একটি আলট্রা স্লিম টিভি। আর আলট্রা স্লিম টিভিতে আমি একটু লক্ষ্য করে দেখলাম, এখানে প্রথমেই একটি ভুল খুঁজে পেয়েছি। সেটি হচ্ছে এই যে ফ্লাইব্যাকটি, দেখুন এখানে ফ্লাইব্যাকটি দেওয়া আছে 10-10। আসলে আলট্রা স্লিম টিভিতে 10-10 ফ্লাইব্যাক লাগালে কিন্তু আমাদের ভোল্টেজগুলো অনেক বাড়িয়ে দিতে হয়। 10-10 ফ্লাইব্যাকের টিভি চলে, কিন্তু ভোল্টেজটা অনেক বাড়িয়ে দিতে হয়। এই যে 10-10 ফ্লাইব্যাকটা লাগানো আছে এখানে। 10-10 ফ্লাইব্যাকের বিষয়ে আমি একটু পরে আলোচনা করতেছি, ভোল্টেজটা পরিমাপ করে দেখব, তারপরে আলোচনা করতেছি। তো বি প্লাস ভোল্টেজটা আমি পরিমাপ করে দেখতেছি, দেখুন 115 ভোল্ট দেখাচ্ছে। এই যে বি প্লাস ভোল্টেজটি চপার থেকে বের হয়েছে, 115 ভোল্ট দেখাচ্ছে এখানে। এবং এই যে ভার্টিক্যাল ভোল্টেজটি প্লাস ভোল্টেজ দেখুন 17.6 দেখাচ্ছে। এবং মাইনাস ভোল্টেজটি দেখুন ভার্টিক্যালের, এটি একটি ডুয়েল পাওয়ার প্লাস মাইনাস ভোল্টেজ, -14 ভোল্ট। এই যে ভার্টিক্যালের এই যে এই পিনে গিয়েছে। তো -14 আর +17 মিলে ভোল্টেজ হলো 31 ভোল্টেজ বা 32 ভোল্টেজ হচ্ছে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজটা বেশি যাচ্ছে, যার কারণে দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে তারগুলো দিয়ে দেখুন কি অবস্থা করে দেওয়া আছে এখানে, একদম ঘিজিমিজি অবস্থা। আর এই ভোল্টেজটা বেশি হওয়ার কারণ হচ্ছে, আমি 10-10 ফ্লাইব্যাক সম্পর্কে আপনাদেরকে বললাম। আসলে আলট্রা স্লিম সার্কিটে যখন আমরা 10-10 ফ্লাইব্যাক লাগাবো, তখন আমাদের যে
ডানে বামে যে সাইডটা অ্যাডজাস্ট করার জন্য আমাদেরকে কিন্তু এই যে পাওয়ারের ভোল্টেজটা বাড়িয়ে দিতে হয়। আর পাওয়ারের ভোল্টেজটা যদি বেশি করে দেই তাহলে কিন্তু এই যে ভার্টিক্যাল আইসিতে ভোল্টেজ বেশি যাবে, তখন কিন্তু ভার্টিক্যাল আইসি নষ্ট হবে বা অন্য সাইড নষ্ট হবে। ভোল্টেজ আমাদেরকে যেখানে যে পরিমাণ ভোল্টেজ থাকার দরকার ভার্টিক্যাল আইসিতে 25 ভোল্ট হাই হলে 27-28 ভোল্ট এরকম থাকবে। তো ভোল্টেজ যাচ্ছে অতিরিক্ত বেশি 31-32। আবার এখানে আলতা সিলিম সার্কিটে 30-10 থাকবে, সেখানে 10-10 ফ্লাইব্যাক লাগানো আছে। তো যাই হোক, যা লাগানো আছে। প্রথমে আমি দেখিয়েছিলাম ভিডিও শুরুতে যে টিভিটি ঘোলা আছে, ঝিরঝির আছে। তো ঘোলা আমি যে কথাটি বলেছিলাম, টিভিটি যদি ডিসপ্লে লেখা পরিষ্কার থাকে তাহলে কিন্তু ছবি যদি ঘোলা থাকে বা ছবি যদি আলোটা কম দেখা যায়, উজ্জ্বলতা কম দেখা যায়, তাহলে কিন্তু আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, এই যে এবিএলের যে ভোল্টেজটি দেখতে পাচ্ছি, এবিএলের ভোল্টেজ দেখুন -0.0 দেখাচ্ছে। এখানে 4 ভোল্ট 5 ভোল্ট এরকম থাকবে, +4 ভোল্ট 5 ভোল্ট থাকবে। তো এই ভোল্টেজটি মিসিং পাচ্ছে অলরেডি। এবং টিভিটি যদি দেখাই, দেখুন টিভিটির আলো কিন্তু একদমই ঘোলা, ঝাপসা, কোনো উজ্জ্বলতা নাই, কিন্তু ডিসপ্লে লেখাটা কিন্তু উজ্জ্বল আছে। ডিসপ্লে লেখাটা আর গেলে যাচ্ছে। তো অলরেডি ঘোলা হওয়ার জন্য একটি ফল্ট আমরা খুঁজে পেয়েছি, সেটি হচ্ছে এবিএলের কোনো ভোল্টেজ নেই। তো এবিএলের ভোল্টেজ কোথায় থেকে মিসিং হচ্ছে বা কোথায় থেকে আসছে না সেটি দেখানোর চেষ্টা করছি। এই দিক দিয়ে কিন্তু লাইনটি গিয়েছে এবিএলের। এই যে ফ্লাইব্যাগের 9 নম্বর পিন দেখুন, এবিএল কানেকশন। এই 9 নম্বর পিন থেকে এই দিক দিয়ে দেখুন, এখানে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, 1K রেজিস্ট্যান্স থাকে। এখান থেকে এখানে এপাশে ভোল্টেজ নেই। তারপরে এদিক দিয়ে দেখুন, এখানে একটি রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে, জেনার ডায়োড ব্যবহার করা হয়েছে। এখানে ভোল্টেজটা পাচ্ছি না। এবং এদিক দিয়ে লাইনটি চলে গিয়েছে, দেখুন এদিক দিয়ে লাইনটি চলে গিয়েছে। এই দিক দিয়ে লাইনটি এসে এখানে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো ভোল্টেজ নেই, 0 ভোল্টেজ। তারপরে এখানে এসেছে, এখান থেকে একটি রেকটিফায়ার এখানে ব্যবহার করা হয়েছে। রেকটিফায়ারের এপাশে 0.4 ভোল্টেজ। আর এদিক দিয়ে কিন্তু এই যে আইসিতে চলে গিয়েছে লাইনটি, এবিএলের যে কানেকশনটি। এবং এই যে এখান থেকে এখানে দেখুন একটি কানেকশন দেখাচ্ছে, এই পাশে 0.8 ভোল্ট দেখাচ্ছে। 8 ভোল্ট থেকে এখানে একটি রেজিস্ট্যান্স থাকে, আমরা দেখেছি চায়না সার্কিটে 8K বা 6.8K ধরনের বা 8.2K এই ধরনের রেজিস্ট্যান্স থাকে। এই টিভিতে কিন্তু আমরা এখানে দেখছি সেই রেজিস্ট্যান্সটি কিন্তু নেই, এখানে খালি করা পিনটি। তো কিছু কিছু টিভিতে আবার এই ধরনের রেজিস্ট্যান্স থাকে না, ভোল্টেজের থেকে ডাইরেক্ট আইসির থেকেই এটা কন্ট্রোল করা হয়। তো এই লাইনটি শর্ট আছে কিনা সেটি দেখার জন্য আমাদেরকে আমি একটি অ্যানালগ মিটার নিয়ে নিচ্ছি, শর্টটা একটু দেখে নিব। শর্ট দেখার জন্য এই যে আমি ফ্লাইব্যাগের এই লাইনটাতে নেগেটিভের সাথে মিটারটি আমাদেরকে একটু ওহমসে দিয়ে নিতে হবে। আমি X100-এ সিলেক্ট করে নিলাম এবং দেখার চেষ্টা করছি যে এবিএলের লাইনটি শর্ট দেখায় কিনা। মিটারের কালারটি কিন্তু শো করছে, এই যে রিডিং দেখাচ্ছে মিটারের কালারটিতে, দুই পাশেই শো করছে। এতে শর্ট মনে হচ্ছে। তো এই লাইনটা এদিক দিয়ে গিয়ে এখানে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে। দেখুন মিটারের কালারটি কিন্তু রিডিং দেখাচ্ছে, কালারটি মিটারে শো করছে, দুই পাশে শো দেখাচ্ছে এই যে ডায়োডের এখানে। তো আমরা প্রথমে যে কাজটি করবো, এই ডায়োডটি খুলে দিব, তারপরে দেখবো এই লাইনটি শর্ট আছে কিনা। ডায়োডটি আমি একটু সার্কিটটি ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখুন, এই সেই ডায়োডটির নাম্বারটা, ডায়োডটা অলরেডি দেখুন ভেঙে গিয়েছে। এখানে আমি হালকা টাচ দিতেই কিন্তু সরে গেল, ডায়োডটি ভেঙে গিয়েছে। তো যাই হোক, ডায়োডটি ভাঙা অবস্থায় আমি টিভিতে লাইন দিয়ে দেখব যে আমার টিভিতে আলো যে ঘোলা ছিল সেই ঘোলাটা ক্লিয়ার হয় কিনা, আর শর্ট আছে কিনা সেটাও আরেকবার মেপে দেখব মিটারে। দেখুন তখন কিন্তু একদম ফুল শর্ট দেখাচ্ছিল। এখন কিন্তু এক পাশে মিটারে রিডিং দেখাচ্ছে, আর এক পাশে কিন্তু দেখাচ্ছে না। তো এই ডায়োডটি খুলে দেওয়া বা ভেঙে দেওয়ার কারণে কিন্তু দেখুন আমাদের শর্টটি চলে গিয়েছে। তো এখন আমি টিভিতে পাওয়ার সংযোগটি দেওয়ার পর দেখব আমাদের টিভির আলোটি যে ঘোলা টাইপের ছিল বা আলোটা কম ছিল, সেই আলোটা ক্লিয়ার হয় কিনা। টিভিটি আমি চালু করে নিয়েছি এবং স্ক্রিনে যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখুন কত উজ্জ্বলতা বেড়ে গেছে আগের চাইতে। আগে কিন্তু একদম ঝাপসা ছিল, আলোটা চোখেই পড়ছিল না এবং ডিসপ্লে লেখাটা চকচকা ছিল। তো আশা করছি বোঝাতে পেরেছি। ডিসপ্লে লেখা যদি চকচকা থাকে বা টিভিতে যদি কোনো আলো না থাকে বা আলোটা ড্যামেজ ঘোলা থাকে, তাহলে কোন ভোল্টেজটি আমাদেরকে পরিমাপ করতে হবে এবং কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা করতে হবে। তো এবারে আমরা দেখব ডিশ লাইনটি ঝিরঝির ছিল, ঝিরঝির কেন হচ্ছে। ডিশ লাইন সংযোগটি আমি দিয়ে নিয়েছি এবং টিভির স্ক্রিনে যদি দেখাই, টিভিটি অনেক ঝিরঝির ছবি আছে, কিন্তু টিভিটি অনেক ঝিরঝির, ক্লিয়ার কম। যেহেতু টিভিটি ঝিরঝির হচ্ছে, তো আমরা পরিমাপ করে নেব যে আমাদের যে টিউনার বক্সটি আছে সেই বক্সের যে ভোল্টেজগুলো আছে, এজিসি আছে, টিউনিং আছে, 5 ভোল্ট, তারপরে যে আইএফ সিগন্যালরা আছে, এগুলো সব কিছু ক্লিয়ার আছে কিনা এগুলো পরিমাপ করলে কিন্তু আমরা বুঝতে পারবো। এবং দেখুন মিটারটি আমি 10 ভোল্টে সিলেক্ট করে নিচ্ছি, ডিসি 10 ভোল্টে। এবং প্রথমে আমি যে ভোল্টেজটি পরিমাপ করি সেটি হচ্ছে এজিসি। এসিতে কোনো ভোল্টেজ নেই, দেখুন মিটারের কাটাতে রিডিং দেখাচ্ছে না, 0 ভোল্টেজ। টিউনিংয়ে ভোল্টেজ আছে এবং ব্যান্ড যে ভোল্টেজগুলো, ব্যান্ড ভোল্টেজ আছে, 5 ভোল্ট আছে। আইএফ সিগন্যাল যেহেতু ছবি আছে, আইএফ সিগন্যালটা ওকে থাকতে পারে। তো আমরা অলরেডি একটি সমস্যা পেয়েছি টিউনার বক্সে, সেটি হচ্ছে এজিসি ভোল্টেজটা মিসিং। তো এজিসি ভোল্টেজটা কেন মিসিং, আমাদের এই যে লাইনগুলো ধরে যেতে হবে, দেখতে হবে কোথায় থেকে মিসিং হচ্ছে। এসি ভোল্টেজের কিন্তু নিজস্ব কোনো ভোল্টেজ নেই, এটি এই যে 5 ভোল্ট থেকে একটি 10K না অথবা 15K ধরনের রেজিস্ট্যান্স দিয়ে কিন্তু এই যে আমাদের এজিসিতে ভোল্টেজ দেওয়া হয় এই 5 ভোল্ট থেকে। 5 ভোল্ট যেহেতু আছে, তো এজিসিতে কোনো ভোল্টেজ নেই। তো এই লাইনটি কোথায় গিয়ে থেমেছে আমি দেখার চেষ্টা করছি। এদিক দিয়ে দেখুন, এই যে এখানে লাইনটি এখানে এসেছে, এখানে কিন্তু আমরা অলরেডি ভোল্টেজ পাচ্ছি, কিন্তু এই একই লাইন এখানে ভোল্টেজ পাচ্ছি না। তো আমি একটি তার দিয়ে এখানে জাম্পার করে দিচ্ছি। তার দিয়ে জাম্পার করার পরে দেখুন আমাদের এসি ভোল্টেজটি চলে এসেছে এবং পারফেক্ট যে ভোল্টেজটি সেই ভোল্টেজটা আমরা পেয়ে গিয়েছি। তো ভোল্টেজটি পারফেক্ট পেয়ে গিয়েছি আমরা। এখন যদি ছবিগুলো দেখি, দেখুন ছবি কিন্তু অনেক পরিষ্কার, অনেক চকচকা হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা ঝিরঝির এবং ছবিটা ঘোলা ছিল, ঝাপসা ছিল, এটা ঠিক করে নিলাম। তো আশা করছি আজকের ভিডিওতে যাদের জানা ছিল না তাদের অনেক কিছু জানা হয়েছে। তো এই একই টিভিতে আরও ভিডিও করতে হবে, সেটি হচ্ছে কেন ভার্টিক্যাল ভোল্টেজটা বেশি এবং পাওয়ারের যে দেখুন এক্সট্রা পাওয়ার লাগানো আছে, এক্সট্রা পাওয়ারের পরিবর্তে আমরা কিভাবে পাওয়ারটা কন্ট্রোল করে সুন্দরভাবে ভালো ভোল্টেজ, এম্পিয়ার আলা ভোল্টেজ তৈরি করতে পারি, কিভাবে অরিজিনাল পাওয়ার ঠিক না করেও এই পাওয়ারটা আরও মজবুত করতে পারি।
এবং ভার্টিক্যাল ভোল্টেজটা কিভাবে কমিয়ে আনতে পারি, ছবিটা অ্যাডজাস্ট করতে পারি, এ নিয়ে এই ভিডিওর পরের ভিডিও আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। তো আপনারা যদি এ ধরনের কাজ আরও দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আশা করছি যারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে চাচ্ছেন কিছুটা হলেও উপকারে আসবে আমার ভিডিওগুলো দেখে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।